এই ছেলেটা একটা হাঁস কিনে বাড়ি আনছিল, তখন এই মেয়েটা শয়তানি করে একটা হাঁস রাস্তায় রেখে দেয়। এরপর ছেলেটা দেখে রাস্তায় একটা হাঁস পড়ে আছে আর আশেপাশে কেউ নেই। তখন ছেলেটা সেই হাঁসটা নিয়ে বাড়ি চলে যায়। এরপর ঝোপের আড়াল থেকে একটা মেয়ে সব কিছুর ভিডিও বানিয়ে নেয়। তারপর তারা দুজন সেই ছেলেটার বাড়িতে চলে আসে। এরপর সেই ছেলেটা হাঁস দুটো টেবিলের উপর রেখে ঘরের মধ্যে যায় ছুরি আনতে। তখন একটা মেয়ে এসে একটা হাঁস নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর ছেলেটা এসে দেখে হাঁস নেই, হাঁস কেউ নিয়ে নিয়েছে। তখন ছেলেটা খুব রেগে যায়। এরপর সেই মেয়ে দুটো আসে, বলে তুমি আমাদের হাঁস চুরি করেছো, তার প্রমাণ আমাদের কাছে আছে। এরপর সে মেয়েটা তার মোবাইল বের করে সেই ভিডিওটা দেখিয়ে দেয় আর ছেলেটা ধরা পড়ে যায়।